হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো তোমরা সকলেই বুঝতে পেরে গিয়েছো আমার থাম্বনেল দেখে কী সম্বন্ধে আজকে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ডাব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি পদের পরীক্ষা হয়েছিল, তার কবে রেজাল্ট বেরোতে চলেছে, কাট অফ কত যেতে পারে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস, সেভ স্কোর কত, ইন্টারভিউ প্রিপারেশন কি এখন নেব কি না পরে নেব, টাইপিং প্র্যাকটিস কি এখন থেকে শুরু করব নাকি পরে করব, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো কবে আসবে রেজাল্ট? ইতিমধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু হয়ে গিয়েছে। যেন গ্রুপ সি পদের 1 তারিখে পরীক্ষা হয়েছে, 1 মার্চ। তো তার রেজাল্ট কবে? রেজাল্ট কিন্তু বন্ধুরা আমার যতটুকু আমি খবর পেয়েছি, সেটা হয়তো ভোট যেহেতু আমাদের ডিক্লারেশন হয়ে গেছে, তো ভোটের আগে অ্যান্সার কি বা কোনো কিছু দেওয়ার প্রবাবিলিটি খুবই কম। তো মে মাসের ভোটের রেজাল্ট 3 তারিখে, তারপরে কিন্তু তোমাদের পরের মাসে অর্থাৎ মে মাসের মধ্যে কিন্তু তোমাদের অ্যান্সার কি বেরোতে পারে এবং অ্যান্সার কি বেরোনোর পরে জুন মাসের দিকে কিন্তু তোমাদের গ্রুপ সি পদের রেজাল্ট কিন্তু বেরোতে চলেছে। প্রথমে গ্রুপ সি রেজাল্টটা বেরোবে, তারপরে কিন্তু গ্রুপ ডি। তো আজকের যেহেতু ভিডিওতে গ্রুপ সি সম্পর্কে আলোচনা করছি, তাই কিন্তু গ্রুপ সি সম্পর্কেই বলবো। তো জুন মাসে কিন্তু গ্রুপ সি তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে, 95% কিন্তু সম্ভাবনা রয়েছে। তো কাট অফ কত যেতে পারে? যারা এসসি রয়েছে, এসসি তোমরা সকলে কিন্তু তোমাদের নাম্বার ক্যালকুলেট করেছো এবং সকলে কিন্তু অলরেডি জানতে পেরে গেছো যে কি কত পেয়েছো। এসসিতে মোটামুটি তোমরা যদি 52 থেকে 54-এর মধ্যে পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ডাক পাবে, এটা আমি বলে রাখছি, ঠিক আছে। এবং যারা এসটি রয়েছে তারা কিন্তু 48 থেকে 50-র মধ্যে যারা পাচ্ছ তারা কিন্তু অবশ্যই ডাক পাবে, এটা আমি একদম স্যাঙ্গুইন তোমাদের বলতে পারি, আমার কথা তোমরা মিলিয়ে নেবে রেজাল্টের পরে। এবং যারা জেনারেল রয়েছে তারা কিন্তু 55 থেকে 56-এর মধ্যে যারা স্কোর করেছো তারা কিন্তু অবশ্যই ডাক পাবে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, এবং চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। এবং যারা ওবিসি রয়েছে তারা কিন্তু 50 থেকে 53-র মধ্যে যারা নাম্বার পাচ্ছ তারা কিন্তু সকলে ডাক পাবে। এবং যারা ইডাব্লিউএস তারা কিন্তু ইডাব্লিউএস কিন্তু তোমাদের মোটামুটি 45 থেকে 50-র মধ্যে যারা পাচ্ছ তারা কিন্তু ইডাব্লিউএসে অবশ্যই তোমরা অবশ্যই কিন্তু ডাক পাবে। তো বন্ধুরা, এবার তোমাদের বলি সেভ স্কোর কত। সেভ স্কোর মোটামুটি যারা জেনারেল রয়েছে তাদের মোটামুটি সেভ স্কোর রয়েছে 55। যদি পেয়ে থাকো জেনারেল, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ডাক পাবে, এটা কিন্তু একদম স্যাঙ্গুইন রয়েছে। এবং যারা এসসি রয়েছে তাদের এসসি যে 53, 54 যদি তোমরা পেয়ে থাকো, তাহলে জন্য তোমাদের জন্য সেভ স্কোর রয়েছে, একদম তোমরা শিওর কিন্তু ডাক পাচ্ছ এবং ইন্টারভিউর জন্য এবং টাইপিং টেস্টের জন্য কিন্তু ডাক পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা এখন কনফিউশন হতে পারো যে আমাদের কাট অফ বেরোনোর পরে তারপরে আমরা প্রিপারেশন নেবো কিনা ইন্টারভিউয়ের জন্য বা টাইপিং টেস্টের জন্য প্রিপারেশন নেবো কিনা। তো বন্ধুরা, আমি বলে রাখবো তোমাদের কাছে, তোমরা কিন্তু যদি এরকম ভেবে থাকলে তাহলে একদম কিন্তু তোমাদের ভাবনা একদম ভুল, ঠিক আছে। কারণ হচ্ছে আমি যেহেতু বলছি, এটা একদম আমাদের খবর রয়েছে, যতটুকু আমি জানি, আমি 100% বলবো না, 95% আমি বলবো। তোমাদের মে মাসের অর্থাৎ ভোটের রেজাল্টের পরে কিন্তু তোমাদের অ্যান্সার কি দিয়ে দেবে। তো টাইপিং এবং ইন্টারভিউ তোমরা দুটোর জন্য কিন্তু এখন থেকেই প্রিপারেশন নাও, কারণ যেহেতু তোমরা তোমাদের নাম্বার ওএমআর তোমরা পেয়ে গিয়েছো পরীক্ষার পরে, অতএব তোমরা তোমাদের নাম্বার মিলিয়েছো, সকলেই জানো কত কী পাচ্ছ। তো সেই হিসাবে এখন থেকে কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন নাও প্রিপারেশন নাও এবং তার সাথে টাইপিং টেস্ট কিন্তু প্র্যাকটিস করো। যার বাড়িতে কম্পিউটার ল্যাপটপ রয়েছে তারা সে বাড়িতে কিন্তু রেগুলার টাইপিং করতে পারো, এবং যাদের নেই তারা যে কোনো কম্পিউটার সেন্টারে কিন্তু তোমরা এখন থেকে টাইপিং টেস্ট শুরু করে দাও, কারণ রেজাল্ট দেওয়ার পরে কিন্তু বেশি দিন সময় লাগাবে না। যেহেতু এই গ্রুপ সি গ্রুপ ডি একটা বাতিল চাকরি থেকে তোমরা নতুন করে আবার পরীক্ষার মাধ্যমে সিলেকশন হচ্ছে, তো বেশি সময় কিন্তু লাগাবে না, অনেক দিন ধরে এই প্রসিডিওর ঝুলে রয়েছে। তো বোর্ড চাবে খুব শিগগিরই এই যে রিক্রুটমেন্টের জন্য হোক। তো বন্ধুরা,
তোমাদেরকে বলবো যারা যারা ভাবছো এখনও কবে করবো না ভাবনা চিন্তা করে লাভ নেই। আমি তোমাদের বলছি রেজাল্ট কিন্তু খুব শিগগিরই বেরোতে চলেছে এবং যত সম্ভব তোমাদের আগামী পুজো অর্থাৎ দুর্গা পুজোর আগে কিন্তু তোমাদের টোটাল রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার যতটুকু ইনফরমেশন সেই ইনফরমেশনের বেসিসে তোমাদেরকে বললাম। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং সকলে নিজেদের মতো প্রিপারেশন নিচ্ছ। সকলের জন্য বেস্ট অফ লাক। যারা যারা ভালো স্কোর করেছো তাদের অল দ্য বেস্ট এবং তোমরা অবশ্যই প্রিপারেশন নাও। তোমরা সকলেই চাকরি পাবে এবং তো ওটা নিয়ে তোমাদের চিন্তা করার নেই যে যারা চাকরি পেয়েছো তাদের জন্য যে এক্সপিরিয়েন্স যে নম্বরটা রয়েছে এক্সপিরিয়েন্স নাম্বার 5 ওটা নিয়ে তো তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। কারণ যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি যে যারা বাতিল হয়েছে, যারা গ্রুপ ডি হয়েছে, যারা গ্রুপ ডি বাতিল হয়েছে তারা কিন্তু গ্রুপ সি এর মধ্যে ঢুকতে পারবে না। অতএব তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। অনেক ভ্যাকান্সি রয়েছে ফ্রেশার্সদের জন্য। যারা চাকরি বাদ গেছে তারা তো পাবেই, তবে তাছাড়াও ফ্রেশার যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো চিন্তা করার কোনো কারণ নেই। সকলের জন্য অল দ্য বেস্ট থাকলো। নিজের মতো প্রিপারেশন নাও ভালো করে। কোনো ইনস্টিটিউট বা কোনো স্যারের মাধ্যমে যদি তোমরা পারো অবশ্যই নাও। তো তোমাদের জন্য একটাই কথা থাকবে, অল দ্য বেস্ট, বেস্ট অফ লাক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো এবং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করো এবং যদি কোনো সমস্যা থাকে, জিজ্ঞাসা করার থাকে, কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই এসএমএস করবে, কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদেরকে টোটাল তোমাদের সলিউশন করে দেবো। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করে রাখবে যাতে আমার দেওয়া চাকরির প্রত্যেকটা ছোটো বড়ো আপডেট সবার আগে পাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।